হ্যালো গাইজ, ওয়েলকাম টু গ্রেট কোর্স অফ ভ্লগস। আজকে সকালে আপনাদের ককটেল দিয়ে গুড মর্নিং করে আমাদের ভিডিওটা আমরা শুরু করছি। আজকে আমরা আপনাদের দেখাবো যে শীতকালে আমরা পাখিদের কি কি ওষুধ দিয়ে থাকি। এই যে ওষুধগুলো তিনটে আমরা দেখাবো, শুধুমাত্র শীতকালের জন্যই আমরা দিই। গরমের অন্য ওষুধ আছে, সেগুলো আমরা পরে অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো ফার্স্ট যেটা দেখাবো সেটা ম্যাকালভিট। দেখুন, এটা একটা ক্যালসিয়াম ওষুধ। এইটা পাখিদের জন্য খুবই ভালো। যদি ক্যালসিয়াম আপনারা পাখিদের খাওয়াতে চান, আমরা এই ওষুধটাই সবার ফার্স্টে সাজেস্ট করি। আর নেক্সট যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে রিকোভিট। এটা ভিটামিন লাইভস্টক পোলট্রির জন্যে। এই ওষুধগুলো আমরা যেভাবে দিই সেটা হচ্ছে 3 days অন অফ করে। মানে ধরুন রিকোভিটটা আমরা কোর্সটা এখন শুরু করি, 3 দিন রিকোভিট দিলাম, তারপরে 3 দিন রিকোভিট দিয়ে 3 days একটা গ্যাপ পড়ে, তখন কিন্তু কোনো ওষুধ দেওয়া যাবে না, প্লেন জল চলবে। তারপরে 3 দিন আমরা নেক্সট 3 days যেটা গ্যাপের পর আসে তখন আমরা ম্যাকালভিট দিই জলে গুলে দিয়ে, আবার তখন তারপরে 3 days অফ করে আবার তারপরে রিকোভিট আর ম্যাকালভিট ওরকম ওইভাবেই রিপিট হয়। আর ওষুধগুলো জলে গুলে দিতে হয়। জলে গুলার পদ্ধতিটা হচ্ছে, একটা 1 লিটার যদি আপনারা জল মেপে নেন বোতলে, তাহলে 1 লিটার জলে 5 ml মেডিসিনটা যায়। আর এটা আমি বলবো ডাইরেক্ট বাটিতে জলে গোলার চাইতে একটা ওয়াটার বটলে 5 ml মেপে দিয়ে, 1 লিটার ওয়াটার বটলে 5 ml মেরে দিয়ে ভালো করে ঝাঁকাতে হবে। ঝাঁকিয়ে যে ফেনা ফেনা মতো যেটা ওঠে, তারপরে ওটা আপনারা পাখিকে বাটিতে দিন। ফেনাটা না উঠলে পাখি মানে ওষুধটা ভালো করে গলে না, আর পাখির যে নিউট্রিয়েন্টস যেটা পাচ্ছে ওষুধগুলো থেকে সেটা কিন্তু ঠিকমতো পায় না। হ্যাঁ, ফেনাটা না উঠলে ওষুধটা হয়তো পাখির পেটে যায়, কিন্তু যেটা পুষ্টি সেটা কিন্তু পাখিরা পায় না। তো আমরা এইভাবেই ওষুধ দিই। এছাড়াও যে ওষুধটা আমরা ঠান্ডা লাগলে পাখির যেটা আমরা দিই, সেটা দেখুন আমাদের স্টকে যেহেতু শেষ হয়ে গেছে ওই জন্য আমরা দেখাচ্ছি শেফা-ই হায়াত। এই ওষুধটা ঠান্ডা লাগলে বা হয় না ওয়েদার চেঞ্জের সময় শরীর টরীর একটু খারাপ হলো, গা ফুলিয়ে যখন পাখি বসে থাকে, তখন সেটা দেখলে আপনারা বুঝবেন যে পাখি অসুস্থ। পাখির অসুস্থ ফার্স্ট যে মেন লক্ষণটা আমরা দেখি, যে যদি কারো শরীর খারাপ হয়ে থাকে, সেটা হচ্ছে গা ফুলিয়ে ঘাড় গুজে বসে আছে কিনা। তো সেটা থাকলে মেন ফার্স্টে যেটা দেয়া যেতে পারে সেটা হচ্ছে শেফা-ই হায়াত। তারপর যদি আপনারা বোঝেন যে খুব বাড়াবাড়ি হচ্ছে বা কিছু হচ্ছে, তখন সেটা অন্যরকম কিছু ট্রিটমেন্ট করালেন, সেটা পরের কথা। তো আপাতত মেইনলি এই কটাই ওষুধ আমরা ঠান্ডাতে শীতের মধ্যে দিচ্ছি পাখিদের। তো এরপর এরকম আরও ওষুধ রিলেটেড ইনফরমেশন আমরা আপনাদের শেয়ার করব। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলের পাশে থাকবেন। থ্যাংক ইউ।